হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি ভালো এবং সুস্থ আছেন। তো আজকের ভিডিও যারা ভাবতেছেন যে আপনারা নতুন এসি কিনবেন তাদের জন্য, আশা করি ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন, কোথাও স্কিপ না করে। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখবেন। তো এসি কেনার আগে অবশ্যই আপনাদেরকে জানতে হবে যে আপনাদের কত টন এসি লাগবে। এখন কথা হচ্ছে গিয়ে আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের রুমে কত টন এসি লাগবে। খুবই সহজ, আমি যে ফর্মুলাটি আপনাদেরকে দেখিয়ে দিব, যদি এটা আপনারা ফলো করেন তো আপনারা নিজেরাই বের করতে পারবেন যে আপনাদের রুমে কত টন এসি লাগবে। তো আপনারা প্রথমে আপনাদের রুমটি পরিমাপ করে নেবেন। আপনাদের রুমটি লম্বায় কত ফিট আছে, পাশে কত ফিট আছে এবং কি হাইটে কত ফিট আছে, এটা আপনারা ভালোভাবে পরিমাপ করে একটি নোটে লিখে রাখবেন। তো আমি আপনাদেরকে এখন দেখাবো যে কিভাবে আপনারা রুমের সাইজ দিয়ে আপনারা এসির কত টন লাগবে এটা বের করতে পারবেন। আমি আপনাদেরকে এখন দেখাবো। তো ভিউয়ার্স, আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটি ডায়াগ্রাম করে নেব। তো দেখতে পাচ্ছেন যে আমি একটি ডায়াগ্রাম করে নিলাম। তো এই ডায়াগ্রাম দিয়ে আমি আপনাদেরকে বোঝাবো যে কিভাবে আপনারা বের করবেন আপনাদের রুমের কত টন এসি লাগবে। প্রথমে আপনাদের রুমটির লম্বায় কত ফিট আছে এটা আপনারা মেপে নেবেন। তো দেখতে পাচ্ছেন যে এই ডায়াগ্রামে ধরুন এই রুমটি আছে আমাদের লম্বায় 12 ফিট। তো এটা আমরা নোট করে রাখবো। তো এটা আমরা নোট করে রাখবো, আপনারা অবশ্যই নোট করে রাখবেন এটা। তো ধরুন লম্বায় আছে আমাদের এই রুমটি 12 ফিট। তো এখন আমরা আমাদের এই রুমটির পাশটা মেপে নেব, দেখব যে রুমটার পাশ কত ফিট আছে। তো আপনারাও মেপে নেবেন আপনাদের রুমটি। তো ধরুন গিয়ে এই রুমটির পাশে আছে আপনার 10 ফিট। তো এটা আমরা লিখে রাখব। তো আপনারাও আপনাদের রুমের পাশটি মেপে নেবেন, দেখবেন যে কত ফিট আছে। তো এটা আপনারা অবশ্যই লিখে রাখবেন। তো এরপরে আপনারা আপনাদের রুমের উচ্চতা বা হাইট কত ফিট আছে এইটা আপনারা মেপে নেবেন। তো ধরুন গিয়ে এই রুমটি হাইট আছে আপনার 15 ফিট। তো এটাও আমরা লিখে রাখবো। তো ধরুন এই রুমটির হাইট আছে 15 ফিট। তো আপনাদের রুমটি যখন মাপা হয়ে যাবে, আপনার লম্বায় কত ফিট আছে, পাশে কত ফিট আছে এবং কি উচ্চতায় কত ফিট আছে, যখন মাপা হয়ে যাবে তো অবশ্যই আপনারা নোট করে রাখবেন। নোট করার পরে আপনারা যে রেজাল্টটা আসবে বা যত ফিট হবে আপনাদের রুমটি লম্বায় এবং পাশে এবং কি উচ্চতায়, তো এটাই আপনারা গুণ করবেন। গুণ করে দেখবেন যে রেজাল্টটা কত আসে। তো ভিউয়ার্স, আমরা এখন গুণ করব, যে দেখব কত আসে আমাদের রেজাল্ট। তো প্রথমে আমাদের রুমটি লম্বায় ছিল 12 ফিট। তো 12 ফিট যোগ দেব আমরা। এরপরে আমাদের রুমটি পাশে ছিল আপনার 10 ফিট গুণ আমাদের রুমটির হাইট ছিল বা উচ্চতা ছিল 15 ফিট দেব গুণ। তো আপনারা এটা অবশ্যই গুণ করবেন, গুণ করে দেখবেন যে রেজাল্ট কত আসে। আমি এখন গুণ করতেছি। তো আমাদের রুমের লম্বাই ছিল 12 ফিট গুণ এবং কি পাশে ছিল 10 ফিট গুণ এবং কি আমাদের রুমটির উচ্চতা ছিল 15 ফিট গুণ। তো দেখতে পারতেছেন যে আমাদের রেজাল্ট আসছে গিয়ে 1800। তো আপনারা এভাবে গুণ করে নেবেন। গুণ করার পরে আপনাদের রুমের যে হাইট বা পাশে যত আছে এইটা দিয়ে আপনাদের যে গুণ করে যে রেজাল্টটা আসবে এইটা দিয়ে আবার আপনারা গুণ করবেন। ধরুন আমাদের রেজাল্টটা আসলো কত, 1800। তো আমরা আবার গুণ দিলাম। গুণ দেওয়ার পরে আমাদের রুমের যে পাশটা আছে দেখতে পারতেছেন, পাশে ছিল কত আমাদের 10। তো আমরা আবার 10 দিয়ে গুণ করে দেখব যে কত রেজাল্ট আছে। তো দেখতে পারতেছেন যে ভিউয়ার্স, এখানে 18,000 রেজাল্ট আসছে দেখতে পারতেছেন। তো এভাবে আপনারা আপনাদের রুমটি মেপে নেবেন। তো আপনারা জানেন যে, তো এখন আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের রুমে কত টন এসি লাগবে। এখন তো আপনারা মেপে দেখলেন যে আপনাদের রুমের
রেজাল্টটা আসলো আপনাদের রুমটি মেপে রেজাল্টটা আসলো 18,000। তো আপনারা জানেন যে এসিতে লেখা থাকে না যে 1 টন বা 2 টন বা 3 টন, এসিতে লেখা থাকে না। তো এসিতে লেখা থাকে যে মডেল নাম্বার আপনার 12,000 বিটিইউ এবং কি 18,000 বিটিইউ, 24,000 বিটিইউ এইভাবে লেখা থাকে এসিতে। তো যে এসিতে লেখা থাকে আপনার 12,000 বিটিইউ এটা 1 টনের এসি, আর যে এসিতে লেখা থাকে আপনার 18,000 বিটিইউ এটা 1.5 টনের এসি, এবং কি যে এসিতে লেখা থাকে আপনার 24,000 বিটিইউ এটা আপনার 2 টন এসি। তো ভিউয়ার্স আপনারা দেখতে পারতেছেন যে আমাদের রুমটি মেপে আমরা বের করলাম যে এখানে 18,000 হয়েছে। তো এটা 18,000 বিটিইউ। তো আপনারা রুমটি মেপে দেখবেন যে আপনাদের রুমের বিটিইউ কত আসে। তো দেখতে পারতেছেন যে আমরা আমাদের এই ডায়াগ্রামে যে রুমটি ছিল আপনাদেরকে বোঝানোর জন্য, তো এই রুমে আমরা গুণ করে দেখলাম যে এখানে 18,000 বিটিইউ হয়েছে। তো এখন আপনারা 1.5 টন এসি আপনার এই রুমটিতে যদি সেম যদি আপনাদের রুমটি হয়, তো আপনারা অবশ্যই 1.5 টনের এসি কিনলে আপনাদের রুমে পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা আসবে বা ঠান্ডা হবে। আপনারা 1.5 টনের একটি এসি কিনতে পারবেন। তো আমি আরেকটি আপনাদেরকে এক্সাম্পল দিয়ে আমি এখন বোঝাবো বা দেখাবো। ধরুন আপনাদের রুমটি লম্বায় আছে 10 ফিট, তো আবার আমরা গুণ দিব। পাশে আছে আপনাদের রুমটি 10 ফিট, আবার আমরা গুণ দিব। এবার দেখবো যে আপনাদের রুমটি ধরুন কি আপনাদের রুমটি হাইটে আছে 12 ফিট। তো এটা আমরা গুণ করে দেখবো যে কত আসে। তো দেখতে পারতেছেন যে ভিউয়ার্স এখানে 1200 রেজাল্ট আসছে, আপনারা দেখতে পারতেছেন। তো আমাদের রুমটি লম্বায় ছিল 10 ফিট বা পাশে ছিল 10 ফিট। তো আবার আমরা এই 1200কে 10 দিয়ে আমরা গুণ করে দেখব যে আমাদের রেজাল্টটি কত আসে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পারতেছেন যে আমরা 10 দিয়ে গুণ করার পরে দেখতে পারতেছেন যে এখানে 12,000 হয়েছে। তো আপনারা জানেন যে 12,000 যে বিটিইউ থাকে যে এসিতে, তো ওই এসিটি 1 টনের হয়। তো আপনাদের রুমটি যদি 10 ফিট হয় লম্বায় এবং কি পাশেও যদি 10 ফিট হয় এবং উচ্চতা যদি 12 ফিট হয়, তিনটি গুণ করবেন। গুণ করার পরে দেখবেন যে রেজাল্ট কত আসে। যদি দেখেন যে রেজাল্টটি 1200 বা 1200 হয়েছে, দেখতে পারতেছেন যে রুমটির লম্বায় এবং কি পাশে এবং কি উচ্চতায় 1200 ফিট হয়। গুণ করার পরে দেখতে পারতেছেন যে রুমটি গুণ করার পরে 1200 হয়েছে। তো আপনাদের রুমটি লম্বায় 10 ফিট ছিল, পাশেও 10 ফিট ছিল। তো 10 দিয়ে আমরা আবার গুণ করব। গুণ করে দেখব যে কত রেজাল্ট আসে, যে 12,000 রেজাল্ট আসছে আপনারা দেখতে পারতেছেন। এই রুমটিতে আপনারা 1 টনের এসি কিনতে পারবেন, বা এই রুমের জন্য 1 টন এসি আপনার এনাফ। তো এইভাবে আপনারা গুণ করে বের করে দেখবেন যে আপনাদের রুমের রেজাল্টটি কত আসে। আর যদি আপনার রুমটি মেপে যদি দেখেন যে 17,000 হয়, তো আপনারা 18,000 যে বিটিও যে এসিগুলো আছে 1.5 টনের এসি, এই এসিটি আপনারা কিনে নিতে পারবেন। বা 20,000-এর উপরে যদি আপনাদের রুমটি হয়, তো আপনারা 24,000 যে বিটিও আছে যে এসিটি, তো এই এসিটাও আপনারা লাগাতে পারেন আপনাদের রুমে। সো ভিউয়ার্স আপনারা এইভাবেই বের করতে পারবেন যে আপনাদের রুমে কত টন এসি লাগবে। এই ফর্মুলাটা যদি আপনারা ফলো করেন, তো এইভাবে আপনারা বের করতে পারবেন যে আপনাদের রুমে কত টন এসি লাগবে। আই হোপ আপনাদের এই ভিডিওটি দেখে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটি একটি লাইক করবেন, নিচে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলে, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখবেন। আর আপনারা চাইলে আমার সাথে ফেসবুকে অ্যাড হতে পারবেন। ফেসবুকের লিংক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে চাইলে আমার সাথে আপনারা অ্যাড হতে পারবেন বা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।